লামসুগো স্রং সাথিনি কপর কক্তমাও আংতমো নরওয়ে বাক্সা অরুপা তাবুসা জরনি নকুমনি কপর কক্তমার কুখা বেলাইনো হহম দদমনি বিশিতে সরকারি পুরা লোকসভা চংমারিনি বিজেপি ক্যান্ডিডেট মহারানী কৃতি সিং দেপ্রমা নমিনেশন ব্লাই ইয়াফারকা সাংগ্রং সল সালকা ত্রিপুরা লোকসভা আসনটি বাকি নমিনেশন ইয়াফারকা ত্রিপুরা মধা বিজেপি তে আইপিএফ থেকে পাতাইনি মহারানী কৃতি সিং দেবর্মা দলের হাঙ্গুড়ি হাঙ্গরপা সাজু ওয়াহিদ নিসারি নমিনেশন ব্লাই ইয়াফারকা পইলা আম্বাসনে সিমি কতর রেতিকলাই জাখা বড় গবাং গবাং মাজামনি বিশিংতে আরো সিমি জহরনহর জহর নগর গী হাঙ্গরফা হাবনগো ফাই পাইলেখা আসল লগীয় মাজাকা নমিনেশন ইয়াফারব মহারানী কৃতি সিং দেবর্মা কারিব বোবাগ্রা মাজাকা রাজকুমারী প্রজ্ঞা দেবর্মা মাজাকা ডক্টর মানিক সাহা হাস্তির মঞ্চকরা অনকারী মাজাকা হাস্তি বিজেপি নি প্রদেশ কাসকো রাজীব ভট্টাচার্য খবৈ কবনি জুদা জুদা আদং র And we have got a fantastic team. We will definitely win. We will definitely win the coming election. This will help about it. We'll try our best, but we will win. Thank you so much. How was the response you have seen? You all have seen the response better than me, so I'm sure you all will be able to give a better feedback. Thank so you. You're confident enough? Yes, please. Thank you. Thank you, ma'am. So thank you, ma'am. No, I had expected people to turn up, and I'm very happy to see so many of our Tiprasa brothers and sisters and people from other communities as well came together, and to see so many people who are from different communities, different religion, different background come together and support the joint candidate between Motha and BJP is something that I always wanted to see, communal harmony. And if this is the way we all go ahead, then I think we can actually see everyone develop in our state. Thanks. And you are confident of winning? I never get into anything without being confident of winning. I think in life, one should never go with an attitude that you will lose. When there was a brew accord, when I went and I fought for my young people, I never thought that we will lose. I knew that we will win. When I got into the ADC, I knew we will win. When I got into the assembly elections, all of us as a team, we knew that we were going to fight without compromising. And when the historic accord was being signed, even at that time, I knew that we will do something so that my community can get something. And today, we are sending a candidate which will support our accord in Delhi and which will not work against our interests. So actually, if we can work for positivity, then I'm sure there are many good people who want the Tiprasa people to come up, even from different communities. So my idea is what? My idea is to uplift my community, not fight against anybody else. And if this is the gathering that I see, then I'm sure we will win by a record margin, not just in the East, but also in the West. Thank you, sir. Thank you. Sir, you have seen the response today. So how is the overall feeling? What is, are you confident of the winning this election? Now you have seen, whether you have seen or not. We have seen, this sir. This is my question. We have seen, sir. So what is your observation? We can't. What do you think? We can't give you any comments. You are also a human being. No? Yeah. So you should also say you have seen. Right, a large number of people have come here. And I am sure that we are going to win. And our Modi ji already said that our target is 370. I hope it will go beyond that. And our target is with the alliance partner will go beyond 400. I don't know where it will go ultimately. So I'm sure that this time from East and West, both the constituencies, we are going to win. And today, this East parliamentary constituency, our candidate is Maharani Kriti Singh Debarma Mahadaya. So along with her and our Motha founder, Maharaja Kiriti Vikram Kishor Debarma, we all went to submit the nomination. Thanks. কুমারী মধুদীশ রূপশ্রী দেবর্মা ও খড়কামনি ভীমা সাল মৈদ্য খুলাই বরং ইয়াফা লাখে এলপি জিতেন্দ্র চৌধুরী খবৈতে কমিনি সিপিআইএম আদর খড়কতাম সিংক্রজ কুমারী মধুতি রূপশ্রী দেবর্মা বরণ থিকথার থিমানি সাল বরম ইয়াফারৈ তশরথ দেব স্মৃতি ভবন বরম ইয়াফারমা পান্দা সঞ্চা জাখা খুশাতাই কলাইও 1949 বিসি মার্চ তালনি তিনিহাই নির্জিচার সাল মারিব ত্রিপুরা হানি বুখাব ত্রিপুরা হা সাকব হাফাংনি পুষি হা পুষি মুঙ্গ খারুমা কৃ খলায়ী
অবরি খরকতাম পথাল জাগমনি সাবিমানখা তুই তুন রাজন্য সেজাউই খরং তিসা থানিব থুই কথার থিনে নাখা টিপরা জবরি খরকতাম আজকের এই দিনে 1949 খ্রিস্টাব্দীতে আজ থেকে 75 বছর আগে ত্রিপুরাজ্যের সামন্ত শাসনের শেষ লগ্নে সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এবং রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে খোয়াইয়ের পদ্মবিলে তিন বীরাঙ্গনা কুমারী মদতি রূপশ্রী এ রাজ্যে প্রথম শহীদান যে তারা আত্মবলিদান দিয়েছেন। আমরা সারা রাজ্যব্যাপী কুমারী মদতির উপস্থিতিকে স্মরণ করছি। শুধু কোনো একটা আন্দোলনে তাদের আত্মবলিদান দেওয়ার জন্য তা নয়, ত্রিপুরাজ্যে প্রায় 1400 বছরের সামন্ত শাসন, এ রাজ্যের যারা আদিবাসী অংশের মানুষ তাদেরকে শোষণের জাতাগোলে পিষিয়ে কিভাবে সামন্ত প্রভুরা তার রাজত্ব করতেন তার নিদর্শন এখনো রয়েছে এই উজ্জ্বন্ত প্রাসাদ বীরমহল। অথচ এখানকার প্রজাদের শরীরে একটুকুর কাপড় ছিল না, শিক্ষার কোনো চিহ্ন ছিল না, খাদ্যের কোনো গ্যারান্টি ছিল না, তাদের ভাষা সংস্কৃতি বিকাশের জন্য তৎকালীন শাসক দলের বিলাস এবং আনন্দ ফুর্তি ছাড়া আর কোনো কর্মসূচি ছিল না। এই মহারাজারা তারা ত্রিপুরাজ্যের এই ট্রাইবেল ময়ালে আদিবাসী ময়ালে তাদের লোককে পাঠাতেন। তারা হাতির পিঠ থেকে নেমে ঘোড়ার পিঠ থেকে নেমে মাটিতে পা দিতেন না, গ্রামের মানুষ তাদেরকে কাঁধে করে অথবা পালকিতে করে নিয়ে যেতে হবে। আবার তারা যে ধরনের খাজনা চাইবে সেই খাজনা সবটা তুলে দিয়ে আবার তাদেরকে এই পালকি বা তাদের কাঁধে উঠিয়ে তাদের পৌঁছে দিতে হবে। তার বিরুদ্ধেই এই প্রথার নাম ছিল তৈতুন প্রথা, অর্থাৎ রাজার জমিদার এই জমিদারদের এই রাজার যারা পাইক পেয়াদা কর আদায়কারী এদের মাথায় তুলে আনতে হবে। সাগরং সালসনি রামনগর বিধানসভা কেন্দ্রনি কৃষ্ণনগর বিজেপি বদনি হাবনক ফিয়গি রেখা মেয়র দীপক মজুমদার লোকসভা চম্বরদি লগি লগি শ্রীন রামনগর বিধানসভা নির্বাহী ইলেকশন বক ক্লাইজনাই তামরিহীন বা আমজেনি এমএলএ সুরজিত দত্ত নাইথম সংসার ইয়াকারি তামরি থৈতাংজাক এমএলএ সুরজিত দত্তনি তংথাই নগর থাকে বিনি মাংপ্লিব খুমরিবুই বরম ইয়াফারি হামরি নাহারি নাও চম্বরি আবিমুখ চেংমনি দীপক মজুমদার সাংগ্রং সল শ্রীন রামনগর বিধানসভাটি কৃষ্ণনগর সেন্ট্রেল হাবনু ফিয়গুই রিজাখা বিনি ইয়াকতিন আসল শঙ্করক তামলাই মুরি রক গবাং গবাং ফাই মানজাখা তে কক্টমাথরিম বুসকাঙ্গো আমসেনি লুকরুন বুট বিধানী ভাগে কয়েকবন্দার খা মেয়র দীপক মজুমদার আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে মামুলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মোর্চার যারা আছে কার্যকর্তারা সবাই মিলে আয়োজন করেছে আমাদের সবাই সেটি হচ্ছে নারায়ণের পূজা করা হয়েছে গণেশের পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে দল আমরা পরিচালনা করি। সার্বিকভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের আশীর্বাদ প্রার্থনা করবো, ভগবানের চরণে আমি আমাদের আশীর্বাদ করে আমাদের আশীর্বাদ প্রার্থনা করবো। মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন, উদ্যমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেরিয়ে পড়বেন? তার পক্ষে নির্বাচনী কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর ব্যাপী মানুষের সঙ্গে কাজ করে বিভিন্ন জনগণ প্রধানমন্ত্রী যে কর্মসূচি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার আমাদের বিভিন্ন কোম্পানি বিভিন্ন দপ্তরে বিভিন্ন সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে। এছাড়া প্রার্থী হিসেবে আমাদের নির্বাচন যদি এসছে তো আমরা নির্বাচনে মানুষের কাছে ভোট চাইব, আশীর্বাদ চাইব, কাজ করার সুযোগ দেওয়া হবে। এই উপনির্বাচনে কি পুরো কাজকর্ম কি এখান থেকে চলবে?
নির্বাচনী প্রধান কার্যালয় আমাদের একটা আখাউ রোডে আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে, আর নির্বাচনী 8 নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে। সার্বিকভাবে কিন্তু সেখানে ভাগ করে আমাদের হবে। তো আমাদের এই নির্বাচন রামনগর নির্বাচনে আর বিশেষ গুরুত্বপূর্ণ কারণ দুটি। সেবক নাঙ্গি টংনাই এবা সেবক রুতুগুই টংরাউনের বাগাই বেলেখিন কাহাম কক্তুমা মান্দৈ কাইরাই ডনবস্কো হায়ার সেকেন্ডারি স্কুল সেবক নাঙ্গি টঙ্গ সেবক তলাংজাংনাই জেরক মুসংনাই বড় করেন্দৈ মানো সেবক তলাংজাংনাই এবা টিচার্স রিক্রুটমেন্ট ওংখা ইংলিশ জিওগ্রাফি মেথস সায়েন্স কম্পিউটার কক বরক তৈ হিস্ট্রি কোয়ালিফিকেশন পোস্ট গ্রেজুয়েট উইথ বিএড জেরক বিএড গুনা বড় গবান কক দর গজাংনাই কইমুং এবা এপ্লিকেশন রুনানি পাইথাক ডেট ইংখা 20 মার্চ 2024 লগি বায়োডাটা নামনাই হাইকে জেরক সেবক রুতুগুই টঙ্গ বড় করঙ্গী মানো নিকুমা ডন বস্কো হায়ার সেকেন্ডারি স্কুল কাইরাই পিনকোড 799045 মান্দৈ ওয়েস্ট ত্রিপুরা গভ রিকগনাইজ ইনস্টিটিউট ইমেল dbsmandai19@gmail.com www.donboscoschoolkairai.in ফোন নম্বর 9774558569 থেকে কক দো নম্বর 6009621053 থেকে কক দো নম্বর 8974075641 এডমিশন কতাল 2024-25 একাডেমিক ইয়ার নি বাগাই এডমিশন কতাল চেঙ্গি রেখা মান্দৈ কাইরাই আমসৈ তংমা গভ রিকগনাইজ স্কুল ডন বস্কো হায়ার সেকেন্ডারি স্কুল লিমিটেড সিট নো অ্যাভেলেবল তংনাই ফার্স্ট কাম ফার্স্ট প্রিফারেন্স এডমিশন এর লাস্ট ডেট 26 মার্চ 2024 হাকে দাতি দাক্তি করুন দি জানি জানি বসা বুতি রং এডমিশন খাইরে দি মান্দৈ কাইরাই ডন বস্কো স্কুল নিকুমা ডন বস্কো হায়ার সেকেন্ডারি স্কুল কাইরাই পিনকোড 799045 মান্দৈ ওয়েস্ট ত্রিপুরা গভ রিকগনাইজ ইনস্টিটিউট ইমেল dbsmandai19@gmail.com www.donboscokairai.in ফোন নম্বর 9774558569 তেকিসে কোকদুং নম্বর 6009621053 তেকিসে কোকদুং নম্বর 8974075641 সাফল ত্রিপুরা ও খড়ক চুকুনি নমিনেশন বলাই ইয়াফার জামান চেরি নাইমাইয়া বলো কক্তুমনা নিবস্তঙ্গ ফাইল সাকা হাংকরফা ডক্টর বিশাল কুমার সালতং ত্রিপুরা লোকসভা আসক্তিনি বাকি কাইচুগো নমিনেশন বলাই ইয়াফার সাকা আবরি বিশিগো যতন চেরি নাইমাই ইয়াগলো সাগরং সালো সালতং হাংকরফা ডক্টর বিশাল কুমার যত যাই খাই নাইমাই ইয়াগলো আবো যত ঠিক তঙ্গ হনি সাকা বস্কাং চিচুগো এপ্রিল সালমারি ও হাস্তিনি সালতং ত্রিপুরা লোকসভা আসক্তিনি চংবড়ি নাহার জাগনাই নমিনেশন বুলাই ইয়াফারমনি পাইথাক সাল তংমনি স্রাং সাল তৈ চেরি নাইদানি সালমারি তংমনি সাগর সাল সাগরং সালফুঙ্গু সালতাং হাঙ্গনি হাঙ্গরফা ডক্টর বিশাল কুমার যত চেরি নাইমানি ইয়াগুলো সাইফানকা যে নমিনেশন বুলাই ইয়াফার জাকা যত আবু বেবাগন ঠিক তঙ্গ সালতাং ত্রিপুরা আসুক থৈনি বাকি কাইচুগু নমিনেশন বুলাই ইয়াফার জাকা আউনি বিশিঙ্গো কাইবুরি থাকনং বদলি তে কাইবা ইন্ডিপেন্ডেন্ট আউনি বিশিঙ্গো তঙ্গ বিজেপিনি মাদাইনাই বিপ্ল কুমার দেব কংগ্রেসনি আশিষ কুমার সাহা রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ানি অর্ণব রায় তে এসইউ সিআই নি অরুণ কুমার ভৌমিক তে কাইবা নমিনেশন জাফার জাকা নির্দল বাতাইনাই এবার ইন্ডিপেন্ডেন্ট বাতাইনাই বাইট খড়ক বা ইন্ডিপেন্ডেন্ট বাতাইনার মঙ্কা মিলন পদ্মরা সিং আমরা বাঙালি বদলি গুরিশঙ্কর নন্দী বহুজন মুক্তি পার্টিনি প্রজলাল দেবনাথ বলরাম দেবর্মা তে রমেন্দ্র রিয়াং বুসকাং 30 মার্চ এবার 30 মার্চ সানমারিব নমিনেশন তিসাউরি নাহারমনি পাইথাক সাল আসালন সেভেন চেনাই সালতং ত্রিপুরা লোকসভা আজুক থাইও খড়ক বুসক বাতেনি টংনাই টোটাল যে নমিনেশন সাবমিট হুয়ে হ্যায় ওয়েস্ট ত্রিপুরা লোকসভা কনস্টিটুয়েন্সি কে লিয়ে টোটাল 9 নমিনেশন সাবমিট হুয়ে হ্যায় অর আফটার স্ক্রুটনি 9 কে 9 নমিনেশন ভ্যালিড পায়ে গয়ে হ্যায় ইসমে সে যে 6 নমিনেশন যে 5 নমিনেশন হ্যায় ও ইন্ডিপেন্ডেন্ট কে और 4 नॉमिनेशन हैं वो एक वो पार्टीज़ के हैं जिसमें से हम लोग SICU ब्रैकेट सी एक पार्टी है फिर रिपब्लिक पार्टी ऑफ इंडिया ब्रैकेट ए दूसरी पार्टी है और जो महत्वपूर्ण सिग्निफिकेंट नेशनल पार्टीज़ के थ्रू एप्लीकेशन सबमिट किए गए थे वो श्री बिप्लव कुमार देव जो भारतीय जनता पार्टी के रिप्रेजेंटेटिव उन्होंने एक नॉमिनेशन फाइल किया था
और श्री आशीष कुमार शाह जिन्होंने इंडियन नेशनल कांग्रेस की तरफ से नॉमिनेशन फाइल किया गया था। ये 9 के 9 नॉमिनेशन जो फाइल हुए ये सभी वैलिड पाए गए हैं और अब 30 तारीख को विड्रॉल की डेट है। विड्रॉल के बाद हम इसमें कैंडिडेट फाइनलाइज कर देंगे। थैंक यू सर। স্টেটহুড ডিমান্ড কমিটি নিয়ে বখাক্তি সংরংশালো কাছে কক্তম পান্দানি বিচিংতি বুবাগ্রা প্রদীপ কিশোর দেবর মানস হেজাওয়ি খোখেঙ্কা আপনি লগে লগে লোকসভা চম্বারি ও গনি আজক থায়ন সাইচম জবা খাইনানি কম বসাকা সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আপনার এই ডাকলাম আমাদের মানে 12টার দিকে স্ক্রুটিনি হয়ে গেল পশ্চিম ত্রিপুরায় যে ক্যান্ডিডেট আমরা দিয়েছি সেই ক্যান্ডিডেট রমেন্দ্রিয়ান অ্যাকসেপ্ট হয়েছে, সে কারণে আজকে আমরা এটা প্রকাশ করার জন্য আপনাদেরকে আমরা আহ্বান করেছিলাম। রমেন্দ্রবাবু আপনারা কয়টা সিটে নিয়েছিলেন? আপাতত এখন একটা দুটাই দেব, আগামী 30 তারিখকে আমাদের মনোনয়ন দেওয়া হবে। পূর্ব আসনে কে দাঁড়াতেছেন আপনারা? পূর্ব আসনে এক্স এমজিসি অস্তিত্ব রক্ষার প্রশ্নে এটা কোনো কমনের নয়, সাম্প্রদায়িকতা নয়, কারণ একটা জাতিগোষ্ঠী তার অস্তিত্ব রক্ষার প্রয়োজন। যেহেতু 1984 সালে 23শে আগস্ট স্বর্গীয় ইন্দ্রাজী শিক্ষিত ত্রিপুরাতে দিয়েছিল, সেই শিক্ষিতকে উন্নতি করার জন্য মানে আপগ্রেডেশন করার জন্য আমরা স্টেটহুড ডিমান্ড দাবি করছি ভারতীয় সংবিধানের 2-3 দ্বারা। এটাকে লক্ষ্য করে আমরা ক্যান্ডিডেট দিয়েছি। স্টেটহুড বলতে আপনি কি মানে আলাদা রাজ্য নাকি কি চাইতেছেন? এটা তো বাংলায় হলে আলাদা রাজ্য, আচ্ছা, আর ইংরেজি হলো স্টেটহুড। মানে মূলত আপনাদের মানে চিন্তাটা কি মানে স্টেটহুড বা আপনারা যে 6 শিডিউল আর একদম আপডেটেড ভার্সন শিডিউলকে আপডেটেশন করার জন্য ভারতীয় সংবিধানের 2-3 দ্বারা। যেমন মিজোরাম আগে 6 শিডিউল ছিল, লোসাই হিল ডিস্ট্রিক্ট, মেঘালয় আগে 6 শিডিউল ছিল, খাসি জয়ন্ত গারু, আর নাগাল্যান্ড টেংসাং ডিস্ট্রিক্ট ছিল, এটা নাগাল্যান্ড হয়েছিল 1962 সালে। আমি তো এটা মানে উন্নয়ন নামে আমরা যে জায়গাগুলো অনেককে হাতছাড়া হয়েছে, আমরা এমন জায়গা আছে সেটা আর আমরা এটা ফিরে নেওয়া যায় না, ফিরেও পাবে না। উন্নয়ন নামে আমরা আস্তে আস্তে মানে এমনভাবে স্ক্যাটার হয়েছি সেটা বলে বলে অপেক্ষা রাখে না, সেটা ওরা বলবি উন্নয়ন হয়েছে আগে। এমন যেমন জেরানিয়া একদিন 1952 সালে নেহরুজি ইন্দ্রাজিকে নিয়ে এসেছিলেন, তখন প্রথম ব্লক স্থাপিত হয়েছিল, তখন তো বলতে গেলে লোক তো নেই, কিন্তু এখানে ডেভেলপমেন্টের জন্য স্থাপন করা হয়েছিল। এমন অনেক উদাহরণ আছে যেখানে তেলেমরাও আগে ছিল না বা ডুম্বুর, যেমন গন্ডাছড়া, রূপাইশ্বরী, সাতনালা বা সাতচান ব্লক, এগুলা ব্লক আস্তে আস্তে হওয়াতে উন্নতিতে হয়েছে, উন্নতি হলেও এখানে মানে যে আমাদের যারা বংশধররা তারা এখানে হাতছাড়া হয়ে গেছে। কাজে উন্নয়ন না আগে আমরা অস্তিত্ব রক্ষার প্রশ্নে সেই দাবিকে এখন উত্থাপন করছি। তো আপনারা এখন বর্তমানে মানে পাহাড়ে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন উপজাতিরা মনে করছেন? অ্যাকচুয়ালি এটা বলতে অনেক গভীর, উপলব্ধি করার শক্তি পাহাড়ে নেই বললে চলে। মাঝে মাঝে প্রথম তিব্রালেন দাবি নামে 2009 থেকে শুরু করেছিল, করার পর ক্ষমতার যাওয়ার একটা ফন্দি তখন IPFT নেতৃত্বের কাছে ছিল, সেটা জনগণ বুঝতে পারিনি। নেক্সটে ত্রিপুরা মোথা নামে আবার গ্রেটার ত্রিপুরা দাবি করে
আবার আমাদেরকে ঠকিয়েছে। এখন বর্তমানে আপনারা সেই বিষয়টাকে কীভাবে ওভারকাম করছেন, জনসাধারণ সবাই কোন বিষয়টা নিয়ে না যাবেন? আমরা শুধু অস্তিত্ব রক্ষার প্রশ্নে একটা জাতিগোষ্ঠীকে বাঁচার জন্য তাদের একটা নিজস্ব বাসভূমি লাগে। তো আপনি কি মনে করছেন যে এখন যে পাহাড়ে পুরো ই মহারাজ মহারাজ করে একটা স্লোগান চলছে, তো মহারাজের সেই অস্তিত্ব কি ধরে রাখতে পারছে না? আমি বলবো উনি অন্তরে গ্রেটার ইন্টারেস্ট দাবি গ্রেটার টিপ্রালেন দাবি করেনি, অনলি ফোকাস মানুষকে দলের টানার জন্য উনি এই দাবি করেছিল। কারণ উনি তখন বলেছিলেন যে উইদাউট গ্রেটার টিপ্রালেন নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ উইদাউট গ্রেটার টিপ্রালেন। অনেকবার অনেক মিটিং অনেক সবাই উনি এভাবে চিৎকার করেছিল, কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে কি বলে একর্ড বলে বিরাটভাবে প্রচার করছে ওরা, যে একর্ড একর্ড বলে একর্ড তো টিএনবিও করেছিল, এটিটিএমও তো করেছিল, এনএলএটিও করেছিল, একর্ডের মাধ্যমে কি আমরা পেলাম? আমরা আস্তে আস্তে এটা কি বলে একটা ফোকাস হবে যে মহারাজ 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 বলে বুগরা বুগরা বলে যেভাবে ঠকিয়েছে, এটা মনে হয় এক বছরের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। সাধক ত্রিপুরা লোকসভা চৌমারি ও কংগ্রেস ইঙ্গি ক্যান্ডিডেট আশিস কুমার সাহানো কুপ্লাই খাইনানি বাগে খোলা অঙ্কা গণতান্ত্রিক নারী সমিতি হাদফানি বিগে চবাকলাই থিকেতার থিনাই কুমারি মদতি রূপশ্রী দেবরমারি থিকেতার থিমা শালনি শালো বরম ইয়াফরে কাইসা পান্ডা সংজাকা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি আমনি লগে লগে শ্রীনগ রামনগর বিধানসভানি বাই ইলেকশন তে শালথাং ত্রিপুরা লোকসভা আসু থাইও বাতাই নাই আশিস কুমার সাহানো কপলাই খাইজানি বে কাইসা হিমবত তিকলাই জাকা রাজতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে এই রাজ্যের প্রিয়াঙ্গনা নারী পুরুষের বিরুদ্ধে শহীদ হয়েছিলেন। কুমারী মধুটি তারা কয়ের পদ্ম দিয়ে রাজতন্ত্রের বিখ্যাত কথা পিতুল কথার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সেই দিন তারা শহীদ হয়েছিলেন। কুমারী মধুটি হচ্ছে সংবিধান দিবসে পঁচাত্তরতম বছর। এই দিনে আমরা সারা রাজ্যে প্রোগ্রাম গ্রহণ করেছি, আমাদের রাজ্যের দপ্তরে আমরা শহীদদের স্মৃতি শ্রদ্ধা জানিয়ে মারা দিয়েছি। এখান থেকে মিছিল করে আমরা লেকচমনি যাব, সেখানে আমাদের পথসভা হবে। আমরা আজকের দিনে আওয়াজ তুলব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কুমারী মধুটি লড়াই করেছিলেন, সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান, রাজ্যে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, গণতান্ত্রিক পরিবেশ। আজকে আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশে বিশেষ করে আমাদের রাজ্যে গণতন্ত্র আর আক্রান্ত বিপন্ন সাধারণ মানুষের জীবন, ভারতীয় সংবিধান পদদণ্ডিত, সংবিধান পদ্ধত মৌলিক অধিকারগুলো আজকে কেড়ে নেওয়ার উদ্যত একটা চক্রান্ত চলছে। সাপের উদ্যত ফোনা আর মানুষের সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে। আপনারা জানেন
এখন ভোটের রাজনীতি সারা দেশে। আমাদের রাজ্যেও সাত রামনগর বিধানসভা কেন্দ্রে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুতে সেখানে উপনির্বাচন হচ্ছে। এছাড়া লোকসভার দুটো আসন পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা আসন। এই দিনে আমরা স্লোগান তুলছি যে গণতন্ত্র, একটি স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সংবিধান যারা মানেন না সেই বিজেপি দলকে একটিও করতে হয়। নেতাদের জীবন নিয়ে যারা ছিনিয়ে নিয়েছে, নেতাদের জীবন সংকট যেখানে গৃহীত সেই বেকার বিরুদ্ধে বিজেপিকে একটিও করতে হয়। সেবক নাঙ্গি টংনাই এবা সেবক রুতুবু টংরাই বাগাই বেলেখিন কাহাম ককটুমা মান্দাই কাইরাই ডনবস্কো হায়ার সেকেন্ডারি স্কুল সেবক নাঙ্গি টংগো সেবক তলাংজাঙাই জেরক মুসংনাই বরক করেন্দি মানো সেবক তলাংজাঙাই এবা টিচার্স রিক্রুটমেন্ট ইংখা ইংলিশ জিওগ্রাফি ম্যাথস সায়েন্স কম্পিউটার কক বরক তাই হিস্ট্রি কোয়ালিফিকেশন পোস্ট গ্রাজুয়েট উইথ বিএড জেরক বিএড গুনা বরক গবাং কক দরক গজাঙাই কইমুং এবা এপ্লিকেশন রুনানি পাইথাক ডেট ইংখা 20 মার্চ 2024 লগি বায়োডাটা নাংনাই হাইকে জেরক সেবক রুতুগুই টঙ্গ বরক গরঙ্গি মানো নিকুমা ডনবস্কো হায়ার সেকেন্ডারি স্কুল কাইরাই পিনকোড 799045 মান্দাই ওয়েস্ট ত্রিপুরা গভ রিকগনাইজ ইনস্টিটিউট ইমেল dbsmandai19@gmail.com www.donboscoschoolkairai.in ফোন নম্বর 9774558569 তে কিসে কক দো নম্বর 6009621053 তে কিসে কক দো নম্বর 8974075641 এডমিশন কতাল 2024-25 একাডেমিক ইয়ার নি বাগাই এডমিশন কতাল চেঙ্গি রেখা মান্দাই কাইরাই আমসয় তংমা গভ রিকগনাইজ স্কুল ডনবস্কো হায়ার সেকেন্ডারি স্কুল লিমিটেড সিট নো অ্যাভেলেবল তংনাই ফার্স্ট কাম ফার্স্ট প্রিফারেন্স এডমিশন এর লাস্ট ডেট 26 মার্চ 2024 হাকে দাতি দাক্তি গ্রংদি জানে জানে বসাবতি রং এডমিশন খাইরেদি মান্দাই কাইরাই ডনবস্কো স্কুল নিকুমা ডনবস্কো হায়ার সেকেন্ডারি স্কুল কাইরাই পিনকোড 799045 মান্দাই ওয়েস্ট ত্রিপুরা গভ রিকগনাইজ ইনস্টিটিউট ইমেল dbsmandai19@gmail.com www.donboscokairai.in ফোন নম্বর 9774558569 তেকিসে কোকদুং নম্বর 6009621053 তেকিসে কোকদুং নম্বর 8974075641 মহারাজগঞ্জ হাতিব বাইক মামা পাতিমনো কিটিংগী বাইক নাহানা থাঙ্গি নাইমথার দেই বাইক হংসা মানখা পাতিমনো কিটিংগী নাইমথার খরকথাম মঙ্গনাং বাইক শিকক্র রামকা বরংখা ক্যাম্পের বাজারনি সুদন দাস রুবেল হোসেন দেই বিশ্বজিৎ সাহা পাতিমনতি কক্রমাত্রাঙ্গ সালকাথারনি উসি সঞ্জিত সেনসাকা থাঙ্গাই নিশিদক মা সালমারি ফুংজারাব মহারাজগঞ্জ হাতিব বাইক হংসা কমামানি বাইক হংসামনি কয় আউলিনি পিয়াবাব আগুলিব তঙ্গিন সেবক খাইতমনি এবার বখরংসা রেংফুরংনাই বাইক কমামানি ইয়াগুলো সালকা থানাও কাইসা সিমনি বিশুতি কক সুইতামনি আমার বিশুতি দ সালকা থানানি নাইমথাকরব উর্তুমুক চেমনি উর্তুমুক চেঙ্গি মহারাজগঞ্জ হাতি আমসানি ন খংসানি সিসিটিভি ফুটেজ উর্তুমুক খাই শিকগ্ন সিনিবি মানমানি বিনিমুং সুদন দাস নক বুবাগ্রাখর আগুরনি ক্যাম্পের বাজার হাতি আমসাইয় সিকাঙ্গব সালকা থানা সালদাং থানা এনসি থানাও বিনিমুগুই কবাং মনো বাইক খংমনি কক্সু জামং ইয়াফারজাক নাইমথাকর পাইথাগবন নক দি রংবিনাইখা তে বিরথানে চাবিব তবুখা পাতিমুনো কিটিংগি বরাতে বসঙ্গে সেমানকা অ পাতিমুং বাই রুবেল হুচেন তে বিশ্বজি সাহাব গরংজাক তঙ্গ হাইনিব নাইমথাকর বরনব রংবই তোখা শিকক খরকতামো সাঙ্গরম সালন পুলিশ রিমানে বগই দরবানগ টিসজাক নাই গত 26 তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমুজিৎ দাস বাড়ি খোয়াই উনি মাস্টার এখানে ভাড়া থাকেন আগরতলাতে আমাদের এখানে গুলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান 10টা নাগাদ
তো এই খবরটা পাওয়ার পর গুলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখতে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে, তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুভাষকুমার বাইকটি সে চুরি করেছে এবং আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে তখন জিজ্ঞাসা, সে বলে রুবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরও দুজন তাদের সাথে ছিল তার সাথে, এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে, এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে। তাদের ইন্টারোগেশন করার পর আমরা আরও একটি বাইক ওখানে আছে, আরেকটি কাওয়াসাকি বাইক, ওটাও চুরি করেছে ভুতুরিয়ার থেকে কিছুদিন আগে। তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য। তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি, আজকে তাদের আমরা কোর্টে, পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো। এবং অন্যান্য থানা তো প্রচুর বাইক চুরি হচ্ছে, আমাদের এলাকার থেকেও যেমন চুরি হচ্ছে অন্যদিকেও হচ্ছে, আমরা দেখব তাদের মাধ্যমে আরও ওই বাইকগুলো রিকভারি করা যায় কি না এবং আরও কারা কারা জড়িত আছে। তবে এই যে টুটন, তার কাছে আমরা একটা মাস্টার কি পেয়েছি, এই কিটা দিয়ে সে সুপার স্প্লেন্ডার বাইকটা খুলেছে এবং স্টার্ট করে সে রেল স্টেশন পর্যন্ত নিয়ে গেছে, এই চাবিটাও আমরা পেয়েছি। এবং ওখানে এখন পর্যন্ত মোটিভ এটুক পেয়েছি, এখানে নিয়ে রাখে তেলগুলি বিক্রি করে প্রথমে, তারপরে তারা বিশালগড় দিক থেকে কোনো লোকের সাথে কন্ট্যাক্ট করে এগুলাকে সেল করে। তো রিসেন্টলি হওয়াতে আমরা দুটো বাইক উদ্ধার করতে পেরেছি, বাকি বাইকগুলোও আমরা উদ্ধার করার চেষ্টা করব অন্যান্য থানা এবং আশেপাশে যেখান থেকে চুরি হয়েছে। এবং এই টুটন সাহেব এর আগে যখন অ্যারেস্ট হয়েছে এবং কথা হয়েছে আমার এনসিসি থানা এবং পশ্চিম থানার সাথে, তাদেরও কেসে সে ইনভলভ আছে, তাকে তারাও সোন অ্যারেস্টে প্রেয়ার করবে। স্যার, এই ভুতুরিয়া থেকে যে ব্যাগটা চুরি হয়েছিল এটা কি কোনো কমপ্লেন হয়নি? না, ওটা একজন এসেছিল ভারবিলি জানিয়ে গেছে, আমরা মালিককে ইনফর্ম করেছি আসার জন্য। তো বাইকটা আমরা এখানে রেখেছি, উনি আসবে কিছুক্ষণ। মনে হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি আরও বাইক রিকভারি করার কোনো আমরা চেষ্টা করছি। মেইন যে কালপ্রিট যে টুটন, সে থেকে তো দুটো পাওয়া গেছে। তো সে আগেও যে বাইক চুরির কেসেই সে অ্যারেস্ট হয়েছিল, অনেকদিন জেল খেটে এসছে, তবু আমরা দেখি এবং যার কাছে সেল করে ওই নামগুলো বের করা যায় কিনা আমরা সেটা রিমান্ড দিতে চেষ্টা করছি। শালগা থানানি ওসিতে বসাকা শিকাগ্রহণ ইয়াগুলো সাইমান খা বাইক খকমা রক্ত রেল স্টেশন আমসহ তনিজাখা আরো নিশিমিনো বিশালগণি খরকসা বরকনি বিশিংতি বাংলাদেশ ইয়াক তুনখলাই হনিব কক্তম সাইমান খা। কক্তমা আমসে জরানো কুবনি না কমানি কক্তমা সাইমানা বাগি জয় ওইনাই তুমি স্রাংসাতি।